ফিজিক্স হ্যারিয়ার এডুকেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগতম সুস্বাগতম। তো স্টুডেন্টস, আজকে লেকচার নাম্বার 30, যেখানটায় উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তু বিভিন্ন দূরত্বে অবস্থান করলে প্রতিবিম্বের অবস্থান, আকার ও প্রকৃতি নির্ণয় করা শিখব। আমি এক একটা ছোট ছোট টপিকস আকারে বুঝিয়ে দেব। তো তোমরা ছবিগুলোকে পেন্সিল, কম্পাস এবং স্কেল, রবার পাশে রেখে নিজেরা হাতে কলমে আঁকার চেষ্টা করো, কারণ আমি এখানে তো আর পেন্সিল কম্পাস নিয়ে ইউজ করতে পারবো না। তো নিজেরা আমি যেমন যেমন করে বলবো তোমরা তেমন তেমন করে নিজেরা আঁকার চেষ্টা করো, দেখবে আমি ক্লিয়ার করে দেবো। প্রত্যেকটা ছবি ঘরে বসে তোমরা প্র্যাকটিস করতে পারবে এবং বুঝতে পারবে যে কিভাবে রে ডায়াগ্রাম অঙ্কন করতে হয়। তো আজকে আমাদের টপিকসে রয়েছে কেবলমাত্র উত্তল লেন্স। এর পরবর্তী লেকচারে যেটা আমরা নেব অবতল লেন্সের উপরে। তো উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তুর অবস্থান 6 রকম ভাবে আমরা রাখতে পারি। কিভাবে রাখতে পারি দেখো দেখো এর আগের দিন লেকচারে আমরা যেটা শেষ করেছি সেটা হচ্ছে কি না, উত্তল লেন্সের ক্ষেত্রে যে সকল রাশি হয়ে থাকে তাদের সংজ্ঞা এবং তাদের ব্যাখ্যা। তো একটা লেন্স, উত্তল লেন্স যদি আমরা নিই, যেহেতু আমাদের টপিকস আছে উত্তল লেন্স, সেটা উত্তল লেন্স নিয়েছি। তো উত্তল লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখাটাকে আমরা কি বলে থাকি? প্রধান অক্ষ। এই উত্তল লেন্স, আমরা এখানে যত উত্তল লেন্স নেব, এই উত্তল লেন্স কেমন হবে না ক্ষুদ্র উন্মেষ যুক্ত। তো ক্ষুদ্র উন্মেষ যুক্ত যদি বলতে হয় তাহলে ক্ষুদ্র উন্মেষ যুক্ত। এই ক্ষুদ্র উন্মেষ যুক্ত বলার অর্থ হচ্ছে কি না, এর অর্থ হচ্ছে যে বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ যেখানটা আমরা আর দ্বারা প্রকাশ করি খুবই বড় হবে ফোকাস দূরত্বের সাপেক্ষে। ফোকাস দূরত্ব বলবো না, উন্মেষের সাপেক্ষে। ফোকাস দূরত্ব বললাম ভুল, উন্মেষের সাপেক্ষে, স্পেলিং মিস্টেক হয়ে গেছে। উন্মেষের সাপেক্ষে। উন্মেষ হচ্ছে কি ধরনের উন্মেষ না রৈখিক উন্মেষ। রৈখিক উন্মেষ, রৈখিক উন্মেষের সাপেক্ষে বক্রতা ব্যাসার্ধ খুবই বড় হবে। তাহলে রৈখিক উন্মেষ হচ্ছে কোনটা? এটা হচ্ছে এম, এটা হচ্ছে এন। তাহলে এম এন, এই যে সংযোজক সরল রেখাটা, এটাকে আমরা বলে থাকি রৈখিক উন্মেষ। দেখো লেন্সটা খুবই ছোট, খুবই ছোট, সেতু সেতু এটা হচ্ছে কি আলোক কেন্দ্র। দেখো উন্মেষ যেখান থেকে পাস করে না, একটা সহজ ভাবে আমরা এটাকে বুঝতে পারি যে উন্মেষ যেখান দিয়ে পাস করে সেই বিন্দুটাই কি হয়ে যায়? আলোক কেন্দ্র হয়ে যায়। যেহেতু ক্ষুদ্র উন্মেষ যুক্ত একটা উত্তল লেন্স, যেহেতু এমএন যে সংযোজক সরলরেখাটা, এই সরলরেখাটা আলোক কেন্দ্র দিয়ে পাস করে, তাহলে এটা হচ্ছে কি এই তলের মেরু, এটা হচ্ছে কি এই তলের মেরু P2। ক্লিয়ার? তাহলে এই তলের ক্ষেত্রে এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, এই তলের ক্ষেত্রে এটা হচ্ছে বক্রতা কেন্দ্র C2। ক্লিয়ার? আচ্ছা, এই P1 C1 এই দূরত্বটা হচ্ছে কি, এইখানটা লিখে রাখো P1। আচ্ছা নিচে নিচে লিখি P1 C1, এই দূরত্বটা হচ্ছে কি বক্রতা ব্যাসার্ধ আর। তো দুজনের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ হচ্ছে সমান। ক্লিয়ার? দুটো তলের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ হচ্ছে সমান। আচ্ছা, তো ফোকাস দূরত্ব কোনটা না, ফোকাস দূরত্ব আমরা কিভাবে জানি? যে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছকে ফেলি, তো ফেলার পর যে বিন্দুতে মিট করে সেটাই হচ্ছে তাদের ফোকাস দূরত্ব। সমান্তরাল আলোক রশ্মি ফেলেছি, সমান্তরাল আলোক রশ্মি ফেলেছি। আচ্ছা, সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ যদি এসে পড়ে, তাহলে ওই আলোক রশ্মি গুচ্ছ যে বিন্দুতে এসে অভিসারী রশ্মি গুচ্ছে পরিণত হয়, পরিণত হওয়ার পর যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটাকে আমরা কি বলে থাকি? ফোকাস, যেটাকে আমরা দ্বিতীয় মুখ্য ফোকাস বলে থাকি। তো দ্বিতীয় মুখ্য ফোকাস হচ্ছে প্রাইমারি ফোকাস, সেটাই হচ্ছে মুখ্য ফোকাস, যেটাকে আমরা F2 বলি, সেটাই হচ্ছে মুখ্য ফোকাস। আচ্ছা, তো এবারে দেখো সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ এলে যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটা হচ্ছে ফোকাস। আচ্ছা, আলোক কেন্দ্র থেকে দ্বিতীয় মুখ্য ফোকাসের এই যে দূরত্বটাকে আমরা বলে থাকি কি? ফোকাস দূরত্ব। এতটুকু ক্লিয়ার? আচ্ছা, এই ফোকাস দূরত্ব ক্ষুদ্র, যেহেতু ক্ষুদ্র উন্মেষ যুক্ত একটা লেন্স, যেহেতু ক্ষুদ্র উন্মেষ যুক্ত লেন্স, সেহেতু আমরা কি বলতে পারি যে ফোকাস দূরত্ব কত হয় না r/2। ফোকাস দূরত্ব কত হয়? r/2। ক্লিয়ার করা গেছে যে বক্রতা ব্যাসার্ধ যা হবে ফোকাস দূরত্ব তার আধা হবে।
ফোকাস দূরত্ব কোত্থেকে গণনা করা হয়? না, গণনা করা হয় কোত্থেকে? আলোক কেন্দ্র থেকে। তাহলে আলোক কেন্দ্রে তোমাকে স্কেলে 0 দাগ বসাতে হবে। যদি ফোকাস, যদি বক্রতা ব্যাসার্ধ আর যদি 10 সেন্টিমিটার হয়ে থাকে তাহলে ফোকাস কত হবে? 5 সেন্টিমিটার। কেন? আর তাহলে আলোক কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার, আলোক কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার, সেই দূরত্বটাই হবে কি? না ফোকাস দূরত্ব। এতটুকু ক্লিয়ার করতে পেরেছি, বলতে পেরেছি? তাহলে সমান দূরত্বে আলোক কেন্দ্র থেকে অপোজিট সাইডে সমান দূরত্বে f1 থাকে, প্রথম মুখ্য ফোকাস। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় মুখ্য ফোকাসকে আমরা জেনারেলি ফোকাস বলি। প্রথম মুখ্য ফোকাসে ততটা গুরুত্ব নেই, দ্বিতীয় মুখ্য ফোকাসের খুবই গুরুত্ব। তো প্রায় 99.9% কেসে আমরা দ্বিতীয় মুখ্য ফোকাসকে ইউজ করব। আচ্ছা, তো 0.1% কোনো মানে কঠিন ধরনের কোশ্চেনের ক্ষেত্রে আমরা প্রথম মুখ্য ফোকাসে ইউজ করব। ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, তো দুজনের দূরত্ব কত হয়ে থাকে? দূরত্ব হয়ে থাকে কিন্তু সেম, এদের মধ্যে দূরত্ব কিন্তু সেমই হয়ে থাকে, ফোকাস দূরত্ব। তাহলে বোথ সাইডে আমরা ফোকাস দূরত্ব পেতে আছি। তাহলে এবারে দেখো, এই প্রধান অক্ষটাকে যদি আমি বাড়াই তাহলে এটা যদি ফোকাস দূরত্ব হয় এর থেকে, এটা 5 সেন্টিমিটার, আরো 5 সেন্টিমিটার যদি নিই এইখানে কোথাও আসবে, তাহলে এই বিন্দুটার দূরত্ব কত হবে আলোক কেন্দ্র থেকে? এটা 2f, কারণ এইটুকু f, এইটুকু হচ্ছে কি পুনরায় f, তাহলে এই দূরত্বটা কত হবে? 2f। আচ্ছা, তো এই বিন্দু থেকে আরো 5 সেন্টিমিটার যদি আমি এদিকে আসি তাহলে এই বিন্দুটা কত হবে? 2f। বুঝতেই পারছি, কারণ এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত? না f, তাহলে f প্লাস f, 12। তাহলে দু সাইডেই আমরা ফোকাস দূরত্ব পেতে আছি। ক্লিয়ার? তাহলে উত্তল লেন্সের ক্ষেত্রে ফোকাস দূরত্ব কিভাবে আমরা ডিটারমাইন করব, কিভাবে আমরা নির্ণয় করব? তা নির্ণয় করার লক্ষ্য হচ্ছে কি, যে বক্রতা ব্যাসার্ধ কত দেখো, তাহলে বক্রতা ব্যাসার্ধের অর্ধেক করো ফোকাস দূরত্ব। তাহলে ওই ফোকাস দূরত্ব আমরা কোথা থেকে ক্যালকুলেট করব? আলোক কেন্দ্র থেকে যতটা দূরত্ব হবে সেইখানটাই হবে ফোকাস বিন্দু বা ফোকাস। ক্লিয়ার করা গেছে? আচ্ছা, তো এক্ষেত্রে আমরা কি লক্ষ্য করছিলাম, যে একটা সমান্তরাল আলোক রশ্মি যে বিন্দুতে মিলিত হয়েছে সেটাই ছিল ফোকাস। তাহলে এখান থেকে একটা ইম্পর্টেন্ট নোট আমরা পাচ্ছি, নোট নাম্বার 1। কি পাচ্ছি? যে সমান্তরাল রশ্মি ফোকাস বিন্দু গামী। তার নোট নাম্বার 1, সমান্তরাল রশ্মি, সমান্তরাল রশ্মি ফোকাস বিন্দু গামী হয়েছে। সেকেন্ড, এর উল্টোটা যদি আমি দেখি তাহলে কি হবে? যদি এইখান থেকে কোন একটা রশ্মি যদি লেন্সের উপরে আপতিত হতো তাহলে সে সমান্তরালে নির্গত হতো। তাহলে নোট 2, নোট 2 কি না ফোকাস বিন্দুগামী রশ্মি, ফোকাস বিন্দুগামী রশ্মি কিভাবে নির্গত হবে? সমান্তরালে। ফোকাস বিন্দুগামী রশ্মি কিভাবে নির্গত হবে? না সমান্তরালে, সমান্তরালে নির্গত হয়। তাহলে ছোট্ট করে যদি আমি ছবি দেখিয়ে দিই তাহলে কি দেখাবো, যে সমান্তরাল রশ্মি ফোকাসগামী হয়। আচ্ছা, এর ক্ষেত্রে কি দেখাবো? এই হচ্ছে লেন্স, তাহলে এটা হচ্ছে প্রধান অক্ষ। তাহলে ফোকাসগামী কোন রশ্মি কিভাবে নির্গত হয়? সমান্তরালে। ফোকাসগামী রশ্মি কিভাবে নির্গত হবে? সমান্তরালে। তো আমি গত লেকচারে আমি বলেছি যে লেন্সের আলোক কেন্দ্র দিয়ে কোন রশ্মি যদি পাস করে, লেন্সের আলোক কেন্দ্র দিয়ে যদি কোন রশ্মি পাস করে তার কোনো চ্যুতি ঘটে না। ক্লিয়ার? তো লেন্সের আলোক কেন্দ্র দিয়ে প্রধান অক্ষ বরাবর একটা রশ্মি গেছে দেখো, তাহলে আলোক কেন্দ্র দিয়ে গেছে দেখো, তার চ্যুতি ঘটেনি। ক্লিয়ার? তো এটার উপরে নজর দাও যে এখানটায় কোনো চ্যুতির সৃষ্টি হয়নি, কোনো প্রতিসরণ হয়নি। প্রতিসরণ বলবো না, প্রতিসরণ তো হয়েছে, দিক পরিবর্তন হয়নি। তাহলে এমন যে বিন্দুর মধ্য দিক দিয়ে আলোক রশ্মি গেলে পরে ওই আলোক রশ্মির দিকের কোনো পরিবর্তন হয় না, সেই বিন্দুটাকে আমরা বলে থাকি আলোক কেন্দ্র। ক্লিয়ার? তো আলোক কেন্দ্রগামী, নোট 3 এখানে লিখে দিই, নোট
তাহলে কি না আলোক কেন্দ্রগামী, আলোক কেন্দ্রগামী রশ্মির অভিমুখের কোনো পরিবর্তন হয় না। ক্লিয়ার? আলোক কেন্দ্রগামী রশ্মির অভিমুখের কোনো পরিবর্তন হয় না, সে সোজা পথে নির্গত হয়। তো এই তিনটে নোটস তোমরা মাথার মধ্যে চেপে নাও। তো এবারে আমরা বিভিন্ন দূরত্বের বস্তুকে রাখবো, একটা বিস্তৃত বস্তুকে রাখবো এবং তার রেখাচিত্র আমরা দেখতে থাকবো। ক্লিয়ার? এতটুকু হয়েছে? ক্লিয়ার হয়েছে? তুলে নাও। তো আমাদের উত্তল লেন্স যেটা হবে সেটা হচ্ছে ক্ষুদ্র উন্মেষ, কিন্তু আমরা এখানে দেখাবো তো বড় বড় করে, কিন্তু ভাববে এটা ক্ষুদ্র উন্মেষ। ওকে, আমি রাফ করি, চলো রাফ করলাম। তাহলে এই তিনটে নোটস তোমরা মাথার মধ্যে লিখে নাও, একদম পুরো একদম চেপে নাও। তো এবারে আমরা এক একটা ছবিকে বানাবো, এক একটা ছবি করতে থাকবো, দেখতে থাকবো। ফার্স্ট প্রথম কেস 1 লিখবো, ভালো লাগবে। যতগুলো রেড ডায়াগ্রাম আমরা টানতে থাকবো প্রত্যেকটার ক্ষেত্রে আমরা কেস 1 কেস 2, প্রথম রশ্মি চিত্রটাকে আমরা বলছি কেস 1। আচ্ছা দেখো, এই হচ্ছে আমাদের উত্তল লেন্স, এই হচ্ছে আমাদের উত্তল লেন্স। ক্লিয়ার? তো উত্তল লেন্সের এই হচ্ছে প্রধান অক্ষ। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে কি আমাদের ফোকাস দূরত্ব। আচ্ছা দেখো, ফোকাস দূরত্ব এটা হচ্ছে আমাদের বক্রতা কেন্দ্র, এটা হচ্ছে আমাদের এই পাশে আমাদের বক্রতা কেন্দ্র রয়েছে, আর বক্রতা কেন্দ্র কি হবে এই গোলীয় তলে কেন্দ্রবিন্দুটা। আচ্ছা, তো এবারে এটা হচ্ছে কি আলোক কেন্দ্র। আলোক কেন্দ্র কিভাবে ডিসাইড করলাম? তাদের উন্মেষ বানাবো, রৈখিক উন্মেষ বানাবো, রৈখিক উন্মেষটা যে বিন্দুতে ছেদ করবে সেটাই হচ্ছে তাদের আলোক কেন্দ্র। ওকে, আচ্ছা এবারে একটা বিস্তৃত বস্তু আমি নিলাম, ওই বিস্তৃত বস্তু অসীম দূরে আছে। কোথায় আছে? অসীম দূরে। তাহলে অসীম দূরে যদি থাকে তাহলে ওই বিস্তৃত বস্তু থেকে আগত রশ্মি গুচ্ছ কেমন হয়ে থাকে? যেমন করে সূর্য থেকে আগত রশ্মি গুচ্ছ কেমন হয়ে থাকে? কেমন হয়ে থাকে? সমান্তরাল হয়ে থাকে, তাই না? সূর্য থেকে আগত রশ্মি কেমন হয়ে থাকে? সমান্তরাল রশ্মি। তাহলে সমান্তরাল রশ্মি গুচ্ছ এসে লেন্সের উপর আঘাত। শুধু এক সাইডে কেন? দু সাইডে হতে পারে, প্রধান অক্ষ বরাবর হতে পারে। ক্লিয়ার? তো এটা হচ্ছে কি বক্রতা ব্যাসার্ধ, এটা হচ্ছে C1, এটা হচ্ছে C2, এটা হচ্ছে P1, এটা হচ্ছে P2। আচ্ছা এবারে ওই রশ্মি গুচ্ছ এসে কি হবে না বক্রতা ব্যাসার্ধের অর্ধেক হচ্ছে কি ফোকাস দূরত্ব হয়ে থাকে। তাহলে ফোকাস দূরত্ব আমরা কিভাবে ক্যালকুলেট করব? না আলোক কেন্দ্র থেকে ওই দূরত্ব আমরা পরিমাপ করে নেব, যে বিন্দু হবে সেটাই হচ্ছে ফোকাস দূরত্ব। তাহলে আমি মানলাম যে এইটা হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব, এটা হচ্ছে f2। দ্বিতীয় মুখ্য ফোকাসকে আমি বারবার বলেছি ফোকাস। সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ কোন দিক দিয়ে পাস করবে? না ফোকাস দিয়ে পাস করবে। তাহলে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ কোন দিক দিয়ে পাস করছে? ফোকাস দিয়ে। তো তোমাদের মনের মধ্যে একটা কোশ্চেন আসতে পারে যে উত্তল লেন্সের ক্ষেত্রে ক্রাইটেরিয়া তো এটা হয়ে থাকে যে এই, তারপরে এই, আমরা এটাই তো ছবি দেখিয়েছিলাম, কিন্তু আমি কি করছি না আলোক রশ্মিকে সোজা সোজা একদম আবস্ট্রাক্ট পর্যন্ত টেনে নিচ্ছি। কেন টেনে নিচ্ছি? না কারণটা হচ্ছে না উত্তল লেন্সটাই হচ্ছে ক্ষুদ্র উন্মেষ, এতটাই ক্ষুদ্র উন্মেষ যেটা ভেতরের প্রতিসরণটা ততটা নজরে আমরা নিই না। ক্লিয়ার হচ্ছে?
তো একদম মধ্যিখান পর্যন্ত, সেই কারণে আমরা বাড়িয়ে দিচ্ছি। এছাড়া কোনো ক্রাইটেরিয়া। তো আলোক কেন্দ্রগামী, তাহলে এই রশ্মিটা কোন প্রান্তে গেছে? আলোক কেন্দ্রগামী। তাহলে আলোক কেন্দ্রগামী রশ্মি কোন বিন্দু দিক দিয়ে পাস করেছে? না পাস করেছে দেখো F2 দিয়ে। তো আমরা কম্পাস দিয়ে যেমন যেমন করে টেনেছি, তো বক্রতা ব্যাসার্ধ যা হচ্ছে তার অর্ধেক করে ফোকাস দূরত্ব বানিয়েছি, এপাশেও অর্ধেক করে আমরা ফোকাস দূরত্ব নিয়ে নেব, এপাশে F1। তাহলে ওই প্রতিসৃত রশ্মি কোন বিন্দুতে মিলিত হচ্ছে? না ওই প্রতিসৃত রশ্মি কোন বিন্দুতে মিলিত হয়েছে? যে বিন্দুতে মিলিত হয়েছে সেটাই হচ্ছে আমাদের ফোকাস, সেটাই হচ্ছে আমাদের ফোকাস। তাহলে এই ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি কেস 1 এ, যে বস্তুর অবস্থান কোথায়? দেখো পরপর বস্তুর অবস্থান কোথায়? না বস্তুর অবস্থান হচ্ছে ইনফিনাইট। তাহলে প্রতিবিম্বের অবস্থান কোথায়? না প্রতিবিম্ব কোথায় হচ্ছে? না প্রতিবিম্ব হচ্ছে কোথায়? না এক কোথায়? না ফোকাসে। আচ্ছা সমান্তরাল রশ্মিটা কিছুটা যদি আঁকা বাঁকা হয়ে পড়তো তাহলে ফোকাস তলেই থাকতো, তাহলে আমি ডেফিনেটলি এটা লিখতে পারি প্রতিবিম্বের অবস্থানটা কোথায় হবে? না ফোকাস দূরত্বে। ফোকাস তলটাও দূরত্ব কত হয় আলোক কেন্দ্র থেকে ফোকাসে? ফোকাস বিন্দু দূরত্ব যা হবে তাই, কারণ ফোকাস বিন্দু থেকে অঙ্কিত তল, লম্ব তল, সেটাই হচ্ছে ফোকাস তল। তাহলে প্রতিবিম্ব কোথায় অবস্থিত হবে? ফোকাস দূরত্বে। ফোকাসে বললে সমান্তরাল রশ্মি পুরো ফোকাস বিন্দু বুঝিয়ে যাবে। ফোকাস দূরত্বে বলা মানে কি হয়ে যাবে? না যদি একটু আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু বুঝিয়ে যাবে। এবারে দেখো প্রতিসৃত রশ্মিগুচ্ছ একটা বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে রশ্মিগুচ্ছ যদি মিলিত হয় তাহলে কেমন ধরনের প্রতিবিম্ব হবে? সধর্মী। আচ্ছা বস্তু অসীমে ছিল মানে বহুগুণ বড় ছিল, তাহলে এখানটা একটা কেমন তৈরি হচ্ছে? একটা পয়েন্ট সাইজ তৈরি হচ্ছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি প্রতিবিম্বের সাইজ কেমন আসবে? আকার কেমন আসবে? ক্ষুদ্র খুবই, আকার খুবই ক্ষুদ্র, ক্লিয়ার করা গেছে? কেস 2 আসছে এবারে কেস 2 তে দেখো এই হচ্ছে আমাদের উত্তর লেন্স, আমাদের প্রথম ক্ষেত্রে বস্তু কোথায় ছিল? না অসীমে ছিল। প্রথম ক্ষেত্রে বস্তু অসীমে ছিল। আচ্ছা এবারে এটা হচ্ছে তাদের বক্রতা কেন্দ্র, এক পাশে C1 এক পাশে C2। আচ্ছা ফোকাস দূরত্ব কোথায় হবে? এই ফোকাস দূরত্ব, এটা হচ্ছে আলোক কেন্দ্র, তাহলে এটা হচ্ছে F2, এই পাশে হচ্ছে F1। ক্লিয়ার? তো যেহেতু সম্মুখবর্তী আমি ফোকাস নিচ্ছি, সেহেতু সম্মুখবর্তী দ্বিতীয় ফোকাসটা যদি তৈরি নিই তাহলে আলোক রশ্মিকে আমাকে এই পাশ থেকে ফেলতে হবে, কারণ দ্বিতীয় ফোকাস বা মুখ্য ফোকাস তৈরি হয় আলোক রশ্মির গতিপথের সামনে, আলোক রশ্মির গতিপথের সম্মুখে, লেন্সের সম্মুখে তৈরি হয়। সেই কারণে আমি বস্তুকে অলওয়েজ আমি বাম সাইডেই রাখবো, আর দ্বিতীয় মুখ্য ফোকাস অলরেডি ডান সাইডে তৈরি হয়ে যাবে। আচ্ছা এবারে বস্তুকে আমাকে কোথায় নিতে হবে? দেখো এটা F1টা এখানটা হয়ে গেছে, এটা হচ্ছে C2, এটা হচ্ছে F1 হয়েছে। আচ্ছা F1, তাহলে এটা যদি F1 হয় তাহলে এই দূরত্বটা কত হয় আলোক কেন্দ্র থেকে? F, তাহলে F থেকে দ্বিগুণ দূরত্ব কত হবে? 2F। তো আমি C2 আর লিখবো না। আচ্ছা এবারে বস্তুকে আমি কোথায় রাখবো? দেখো আচ্ছা এটা হচ্ছে কি F, ফোকাসের দূরত্ব কত হয়ে থাকে? F। আচ্ছা C2 থেকে একটু বেশি দূরত্বে দেখবে 2F তৈরি হচ্ছে। ক্লিয়ার হচ্ছে? বোঝা গেছে? এবারে বস্তুকে আমি কোথায় রাখবো? না বস্তুকে আমি রাখছি 2F এর থেকে বেশি দূরে। তাহলে প্রথমে কোথায় ছিল? না প্রথমে ছিল বস্তু অসীমে ছিল, আমি ধীরে ধীরে বস্তুকে কি করেছি? কাছে নিয়ে এসেছি। তো কাছে নিয়ে আস্তে আস্তে আমি কোথায় এতটা কাছেও আনিনি, 2F এর থেকে একটু বেশি দূরে রেখেছি। তখন সমান, তাহলে এই বস্তুটা রয়েছে, এটা হচ্ছে A বিন্দু, এটা হচ্ছে B বিন্দু। ক্লিয়ার? তাহলে A বিন্দু থেকে আলোক রশ্মি প্রধান অক্ষ বরাবর যাবে, তাহলে প্রধান অক্ষ বরাবর রশ্মি উচ্চ আলোক কেন্দ্রগামী হবে, এবং আলোক কেন্দ্রগামী যদি হয় ওই রশ্মি কোন গতিপথের পরিবর্তন ঘটবে না। ক্লিয়ার? তাহলে B বিন্দুর যদি আমাকে প্রতিবিম্ব বানাতেই হয়, তাহলে B বিন্দু বানাতে গেলে আমাকে কি করতে হবে? মিনিমাম দুটো রশ্মি নিতে হবে। তাহলে B বিন্দু থেকে একটি রশ্মি নিলাম আমি প্রধান অক্ষের সমান্তরাল,
তো প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি কোন পাশ দিয়ে যায়? ফোকাসগামী হয়। আরেকটা রশ্মি নিলাম কোন পাশ দিয়ে? না আলোক কেন্দ্র দিয়ে। আরেকটা রশ্মি নিলাম কোন পাশ দিয়ে? না আলোক কেন্দ্র দিয়ে। তো আলোক কেন্দ্র দিয়ে যদি আমি রশ্মিকে পাঠাই তাহলে তার গতিপথের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই বিন্দুটা হচ্ছে কি ওই বি বিন্দু, তাহলে একে আমি লিখতে পারি বি প্রাইম। আচ্ছা, যেহেতু প্রতিবিম্ব তাহলে বি বিন্দু থেকে প্রধান অক্ষের উপর আমি একটা লম্ব টেনে দেব, যেহেতু বস্তু কিভাবে রয়েছে? লম্ব ভাবে রয়েছে, তাহলে এই লম্বটাই হয়ে যাবে কি এর প্রতিবিম্ব। তাহলে বি বিন্দুর মাথাটা নিচের দিকে হবে, বি প্রাইমের মাথাটা নিচের দিকে হবে, কারণ বি প্রাইমের মাথার উপরে দিকে ছিল। তাহলে এবারে দেখো এই প্রতিসৃত রশ্মিদ্বয় কি দেখতে পাচ্ছি? একটা বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে প্রতিবিম্ব বস্তু কোথায় আছে? না বস্তুর অবস্থান ইউ, বস্তুর অবস্থানকে আমরা অলওয়েজ ইউ চিহ্ন দ্বারা প্রকাশ করব, যে 2f এর থেকে বেশি দূরে। প্রতিবিম্ব কোথায় আছে? না প্রতিবিম্ব ভি, প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে কি না ভি সাইন দ্বারা ডিনোট করব। প্রতিবিম্বের দূরত্ব কি হচ্ছে? না ফোকাস থেকে বেশি দূরে আর 2f এর থেকে কম দূরে। ফোকাস থেকে বেশি দূরে, 2f এর থেকে কম দূরে। তাহলে অসীমে যখন ছিল তখন ফোকাসে, যখন কাছে নিয়ে এলাম তখন কি হলো? 2f থেকে একটু দূরে রেখেছি, তখন ফোকাস থেকে প্রতিবিম্ব একটু দূরে চলে গেছে এবং কিছুটা হলেও বস্তুর তুলনায় কিছুটা হলেও ছোট আছে। খুব ক্ষুদ্র আমি বলবো না, খুব ক্ষুদ্র আমি তখনই বলবো যখন পয়েন্ট সাইজ হবে। তাহলে এই ক্ষেত্রে প্রতিবিম্ব কেমন দেখতে পাচ্ছি? সব, যেহেতু প্রতিসৃত রশ্মিদ্বয় মিলিত হয়েছে এবং ক্ষুদ্র, এখনো বস্তুর তুলনায় কি অবস্থায় আছে? ক্ষুদ্র অবস্থায় আছে। কেস 3, কেস 3 নেক্সট কেস। আমি এবারে বস্তুকে সরাতে সরাতে কোথায় নিয়ে আসছি? এবারে 2f এর উপরে রেখে দেব। তাহলে উত্তল লেন্স, এই হচ্ছে উত্তল লেন্স। তাহলে উত্তল লেন্সের ক্ষেত্রে এই হচ্ছে তার বক্রতা কেন্দ্র, বক্রতা কেন্দ্র, এই হচ্ছে তাদের ফোকাস। তাহলে এই ফোকাস বিন্দুটা হচ্ছে f, যার দূরত্ব আমি স্মল f, আর এই বিন্দুটা হচ্ছে 2f। ক্লিয়ার? আচ্ছা, এই পাশেও তেমন করে এটা হচ্ছে কি ফোকাস হয়েছে, এটা হচ্ছে কি ফোকাস, আর এটা হচ্ছে কি 2f, এটা হচ্ছে f1 লিখে রাখি, এটা হচ্ছে f1 ফোকাস। ক্লিয়ার? দূরত্ব হচ্ছে কত? ফোকাস দূরত্ব। এবারে বস্তুকে আমি কোথায় রেখেছি? জাস্ট 2f এর উপরে রেখেছি। ক্লিয়ার? তো প্রথমে অসীমে, তারপরে 2f এর থেকে একটু বেশি দূরে, এবারে আমি কোথায় রেখেছি? একদম পুরোপুরি 2f এর উপরেই রেখেছি। তাহলে 2f এর উপরে যদি রাখি, আর বস্তুকে এতটাই বড় করব না লেন্সকে যেন ছাড়িয়ে যায়, বস্তুর সাইজও বা হাইটও ঠিকঠাক রাখতে হবে যাতে লেন্সের মধ্যে থাকে। তাহলে আলোক রশ্মি একবার, এটা হচ্ছে a, এটা হচ্ছে b। তাহলে a বিন্দু থেকে আলোক রশ্মি প্রধান অক্ষ বরাবর নির্গত হবে এবং আলোক কেন্দ্রগামী হবে। তো বিচ্যুতির কোনো পরিবর্তন, বিচ্যুতি ঘটবে না, গতিপথের কোনো পরিবর্তন ঘটবে না। ক্লিয়ার হয়েছে? সোজাসুজি নির্গত হবে। তো বি বিন্দুর প্রতিবিম্ব যদি আমাকে বানাতে হয় তাহলে এখান থেকে আমাকে দুটো রশ্মি নিতে হবে, একটা সমান্তরাল যেটা ফোকাসগামী হবে, একটা সমান্তরাল যেটা ফোকাসগামী হবে, আরেকটা কি নেব? আলোক কেন্দ্রগামী, যার গতিপথের কোনো পরিবর্তন। এটা হচ্ছে আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র। আলোক কেন্দ্র আমি কিভাবে সেট করব আমি আগে থেকেই বলেছি। আলোক কেন্দ্র সেট করা হিসেব কি? আচ্ছা, ক্লিয়ার? তো তোমরা এগুলো সব কেমন ধরনের লেন্স? খুব ক্ষুদ্র লেন্স, খুব, এদের উন্মেষ খুব ক্ষুদ্র। তাহলে যে বিন্দুতে মিলিত হচ্ছে সেই বিন্দুটা হচ্ছে কি বি প্রাইম। তো এই বি প্রাইম থেকে আমি একটা কি করব? লম্ব টেনে দেব, কারণ বস্তু লম্বভাবে অবস্থান করছে, প্রতিবিম্ব ডেফিনেটলি লম্বভাবে অবস্থান করবে। তাহলে এই হচ্ছে তার প্রতিবিম্ব। তাহলে এবারে দেখতে পাচ্ছি যে দেখো অনেকটা কাছাকাছি আনার চেষ্টা করেছি, বস্তুর হাইট এবং প্রতিবিম্বের হাইট কি হচ্ছে সমান। বস্তুর অবস্থান কত? বস্তুর অবস্থান হচ্ছে পাক্কা 2f এর উপরে। প্রতিবিম্ব কোথায় হয়েছে? না প্রতিবিম্ব 2f এর উপরেই হয়েছে। ক্লিয়ার করতে পেরেছি? আচ্ছা, প্রতিসৃত রশ্মিদ্বয় একটা বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এটা কেমন ধরনের প্রতিবিম্ব? সৎ প্রতিবিম্ব। আর বস্তুর সাইজ এবং প্রতিবিম্বের সাইজ কি হচ্ছে সমান। তাহলে আকার কি লিখবো? না আকার হচ্ছে কি না সমান, বস্তুর এবং প্রতিবিম্বের আকার সমান, ওদের দুজনেরই দৈর্ঘ্য কি হচ্ছে সমান হচ্ছে। এরপর আমি কি দেখব? কেস 4। তো ধীরে ধীরে বস্তুকে আমি কি করতে আছি? লেন্সের কাছে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ অসীমে ছিল, 2f থেকে একটু বেশি দূরে, 2f এ
এরপরে বস্তুকে আমি 2f এর থেকে আরো কম দূরত্বে নিয়ে যাব, কেস 4। কেস 4, দেখো বস্তুকে আমি কম দূরত্বে আরো নিয়ে যাচ্ছি। দেখো বস্তুকে আমি আরো কম দূরত্বে নিয়ে যাব, কেস 4 এ। দেখ এই হচ্ছে আমাদের উত্তল লেন্স হয়েছে। আচ্ছা, এই হচ্ছে তাদের প্রধান অক্ষ। আচ্ছা, এটা হচ্ছে তাদের আলোক কেন্দ্র, এটা হচ্ছে প্রথম মুখ্য ফোকাস f2, এইখানটা বক্রতা কেন্দ্র আছে ছাড়ো, যার দূরত্ব কত হয়ে থাকে, f হয়ে থাকে। আচ্ছা, এইখানটা কি আছে, দ্বিতীয় মুখ্য ফোকাস, আলোক কেন্দ্র থেকে যে দূরত্ব হবে f2 থেকে সেম দূরত্ব হবে, এটা হচ্ছে 2f। ক্লিয়ার হয়েছে? এটা হচ্ছে দ্বিগুণ দূরত্ব, এটা হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস, এটা হচ্ছে দ্বিগুণ দূরত্ব আমরা নিয়েছি। আরে ফোকাস নয়, এটা দ্বিগুণ দূরত্বের কোন একটা বিন্দু। আচ্ছা, এই পাশে হচ্ছে কি, এই পাশে হচ্ছে প্রথম মুখ্য ফোকাস, যাকে আমরা বলবো f1। আচ্ছা, এর দূরত্ব কত হবে, ফোকাস দূরত্ব এর থেকে দ্বিগুণ দূরত্ব আমরা নেব, ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্ব একটা বানিয়ে রাখলাম। ক্লিয়ার? বস্তুকে এবারে কোথায় রাখবো, 2f এ রেখেছিলাম, এবারে ফোকাস আর দ্বিগুণ ফোকাসের মধ্যে রাখবো। তাহলে বস্তুকে আমি কোথায় রাখলাম, ফোকাস আর দ্বিগুণ ফোকাসের মধ্যে রাখলাম, আর মাঝে নয়, তাদের মধ্যবর্তী যে কোনো অংশে আমি রাখতে পারি। আচ্ছা, এবারে এটা হচ্ছে কি এ বিন্দু, এ এটা হচ্ছে বি। আচ্ছা, এ বিন্দু থেকে একটা রশ্মি নির্গত হয়েছে আলোক কেন্দ্রগামী, তো বিচ্যুতি না ঘটিয়ে সোজাসুজি নির্গত হয়েছে। ক্লিয়ার করতে পেরেছি? আচ্ছা, তো এবারে বি বিন্দুর প্রতিবিম্ব যদি আমাকে তৈরি করতে হয়, তো বি বিন্দু থেকে সমান্তরাল রশ্মি নিতে হবে, বি বিন্দু থেকে সমান্তরাল রশ্মি নিতে হবে, সেই সমান্তরাল রশ্মিকে লেন্সের উপরে ফেলতে হবে। তাহলে ওই সমান্তরাল রশ্মি কোন দিক দিয়ে যাবে, ডেফিনেটলি দ্বিতীয় ফোকাস দিয়ে, যেটাকে আমরা মুখ্য ফোকাস বলে থাকি, দ্বিতীয় ফোকাস দিয়ে নির্গত হয়েছে। ক্লিয়ার করতে পেরেছি? নেক্সট আরেকটা রশ্মি আমরা নিচ্ছি, বি বিন্দুতে, বি বিন্দুর প্রতিবিম্ব বানানোর জন্য মিনিমাম দুটি রশ্মির প্রয়োজন। তো আরেকটা রশ্মি নিচ্ছি আমরা কোন দিক দিয়ে, আলোক কেন্দ্র দিক দিয়ে। তো আলোক কেন্দ্রগামী রশ্মি, আলোক কেন্দ্রগামী রশ্মি কোথায় তৈরি হয়েছে, ছবিটা একটু আমাদের ভুল হয়ে গেছে, ছবিটা আমাদের একটু ভুল হয়ে গেছে, আমি আবার পুনরায় করছি। দেখো আসবে এইরকম, তোমরা যখনই টানবে, কারণ টানতেও হবে ঠিকঠাক করে, নাহলে কিন্তু এটা হচ্ছে ফোকাস, হচ্ছে f1, এটাকে f দূরত্ব বলবো, আর এটা হচ্ছে কি 2f দূরত্ব, আর এই পাশে আসছে কি f2, যেটা হচ্ছে f দূরত্ব, আর এই পাশে আসছে কি দ্বিগুণ দূরত্বের ফোকাস 2f। ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে আমাদের কি আলোক কেন্দ্র। তো এবারে বস্তুকে আমি কোথায় রেখেছি, বস্তুকে আমি রেখেছি f আর 2f এর মধ্যবর্তী যে কোনো অংশে। তো এটা হচ্ছে a, এটা হচ্ছে b। তাহলে a বিন্দু থেকে আলোক রশ্মি প্রধান অক্ষ বরাবর সোজাসুজি বিচ্যুতি না ঘটিয়ে নির্গত হবে। এবারে সমান্তরাল রশ্মি, সমান্তরাল রশ্মি লেন্সের উপরে আপতিত হয়েছে। তো লেন্সের উপরে আপতিত হওয়ার পর আমরা কি দেখব, ওই রশ্মি ফোকাসগামী হয়েছে। ক্লিয়ার? প্রতিষ্ঠিত হওয়ার পর কি হয়েছে, ফোকাসগামী হয়েছে। আচ্ছা, এরপরে নেক্সট আরেকটা রশ্মি নিয়েছি আমরা আলোক কেন্দ্রগামী। তো আলোক কেন্দ্রগামী রশ্মি, আলোক কেন্দ্রগামী রশ্মি কোন দিকে নির্গত হয়েছে, দেখো লক্ষ্য করো, আলোক কেন্দ্রগামী রশ্মি কোন দিকে নির্গত হয়েছে, কোন দিক দিয়ে নির্গত হয়েছে, একদম বিচ্যুতি না ঘটিয়ে সোজাসুজি নির্গত হয়েছে। কোনো বিচ্যুতি ঘটবে না, আলোক কেন্দ্রগামী কোন রশ্মির কোনো বিচ্যুতি ঘটবে না। আর তোমরা আঁকবে এই জিনিসটাই আছে, কিন্তু মাথায় রাখবে ক্ষুদ্র উন্মেষ যুক্ত উত্তল লেন্স হওয়া চাই। যে বক্রতা ব্যাসার্ধ যত হবে, 5 সেন্টিমিটার যদি বক্রতা ব্যাসার্ধ হয়, 5 সেন্টিমিটার যদি বক্রতা ব্যাসার্ধ হয়, তাহলে তোমরা যদি 5 সেন্টিমিটার বক্রতা ব্যাসার্ধ টেনে থাকো, তাহলে তার উন্মেষ আমরা কত করব না, উন্মেষ সেই জায়গায় আমরা 0.5 করব, খুব ছোট করব। তাহলে বক্রতা ব্যাসার্ধ আমাকে বাড়াতে হবে, যদি 10 সেন্টিমিটার বক্রতা ব্যাসার্ধ করি তাহলে 1 সেন্টিমিটার করব মাত্র, হলে উন্মেষ, রৈখিক উন্মেষটা 1 সেন্টিমিটার করব। আচ্ছা, তাহলে এই বিন্দুটা হচ্ছে কি বি বিন্দুর প্রতিবিম্ব,
বি প্রাইম। ক্লিয়ার করতে পারলাম? তাহলে বি বিন্দু থেকে প্রধান অক্ষের উপর একটা লম্ব বানিয়ে নেব, যেটা হয়ে যাবে এ প্রাইম। ক্লিয়ার হয়েছে? তাহলে এই বস্তুর এটা হচ্ছে কি প্রতিবিম্ব। তাহলে এই বস্তুর মাথা উপরের দিকে ছিল, বি বিন্দু এখানে হচ্ছে, তাহলে মাথা ডেফিনেটলি এদিকে থাকে। তাহলে বস্তুর অবস্থান কোথায়? তাহলে ইউ কোথায় অবস্থিত? না ফোকাসের থেকে বেশি দূরে। তাহলে ইউ এর অবস্থান ফোকাসের থেকে বেশি দূরে আর 2f এর থেকে কম দূরে। ক্লিয়ার হয়েছে? আচ্ছা প্রতিবিম্ব কোথায় হয়েছে দেখো, প্রতিবিম্ব হয়েছে কোথায়? না 2f এর থেকেও বেশি দূরে। এখানটায় 2f ছিল তাই না, এখানটায় 2f ছিল, এই দূরত্বটা হচ্ছে 2f, তাহলে 2f এর থেকেও বেশি দূরে। তাহলে v কি দেখতে পাচ্ছি, v গ্রেটার দ্যান অফ 2f। 2f এর থেকে v হচ্ছে কি বেশি দূরে, কিন্তু ইনফিনাইট থেকে কম দূরে। এদিকে হচ্ছে কি একদম ইনফিনাইট, ইনফিনাইট থেকে কম দূরে। এদিকটা হয়ে যাচ্ছে কি ইনফিনাইট হয়ে যাচ্ছে। আচ্ছা তো এবারে রশ্মিগুলো আমরা কি লক্ষ্য করছি, একটা বিন্দুতে মিলিত হয়েছে, ডেফিনেটলি আমরা সব লিখে দেব। রশ্মিগুচ্ছ মিলিত হলে তাকে আমরা কি করব, সব। সেকেন্ড আসছে কি না বস্তুর তুলনায় প্রতিবিম্বের আকার দেখো বৃহৎ হয়েছে, তাহলে বড় হয়েছে। প্রতিবিম্ব কেমন হয়েছে, বড় হয়েছে। এবারে কেস 5 এ আমরা কি দেখতে পাচ্ছি, কেস 5 এ লক্ষ্য করো, এই হচ্ছে আমাদের উত্তল লেন্স, এই হচ্ছে আমাদের প্রধান অক্ষ। ক্লিয়ার হয়েছে? আচ্ছা তো প্রধান অক্ষের এপাশে হচ্ছে f1, যেটা হচ্ছে ফোকাস দূরত্ব f, এটা হচ্ছে f1 ফোকাস দূরত্ব f। আচ্ছা এইখানে থাকবে কি 2f দূরত্ব, এটা হচ্ছে আলোক কেন্দ্র। ওকে আচ্ছা তো এপাশে দ্বিগুণ ফোকাস দূরত্ব থাকবে, সরি আগে দ্বিতীয় ফোকাস থেকে বানিয়ে, এটা হচ্ছে f2, যেটাকে আমরা মুখ্য ফোকাস বলে থাকি, তার দূরত্ব কত হবে f, আর এটা হচ্ছে আলোক কেন্দ্র। আর এখানটায় কি থাকবে, দ্বিগুণ ফোকাস দূরত্ব 2f, এইখানটা দ্বিগুণ ফোকাস দূরত্ব 2f। ওকে আচ্ছা এবারে দেখো বস্তুকে আমি কোথায় রাখবো, একদম পুরোপুরি ফোকাসে রাখবো। তো ধীরে ধীরে আমি কি করতে যাচ্ছি, বস্তুকে কাছে নিয়ে আসতে যাচ্ছি। তো বস্তুকে যতই আমি কাছে আনছি ততই লক্ষ্য করো যে এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে আরো রশ্মি আমরা কি দেখবো, যে প্রধান অক্ষ বরাবর রশ্মি কোনো বিচ্যুতি না ঘটিয়ে সোজা পথে নির্গত হবে, কোনো বিচ্যুতি ঘটায়নি, পুরো সোজা পথে নির্গত হয়েছে। কেন না প্রধান অক্ষ আলোক কেন্দ্র। আচ্ছা এবারে বি বিন্দু থেকে রশ্মি, দুটি রশ্মি আমাকে নিতে হবে বি বিন্দুর ক্ষেত্রে। তাহলে বি বিন্দু থেকে যে রশ্মি নির্গত হয়েছে সেই রশ্মি আমরা কি দেখব, যে একটা সমান্তরাল রশ্মি কোন পথে নির্গত হবে, ফোকাসে। তাহলে সমান্তরাল রশ্মি কোন পথে নির্গত হয়েছে, ফোকাসে। সমান্তরাল রশ্মি কোন পথে নির্গত হবে, ফোকাস বিন্দুগামী। সেকেন্ড এবারে দ্বিতীয় রশ্মি দেখো, দ্বিতীয় রশ্মি বি বিন্দু থেকে দ্বিতীয় রশ্মি কি দেখতে পাচ্ছি, আলোক কেন্দ্র। তো আলোক কেন্দ্রগামী কোন রশ্মি যদি আমরা দেখি তাহলে সে কোনো বিচ্যুতি না ঘটিয়ে নির্গত হবে। তাহলে দেখো দুটো রশ্মি এক্স্যাক্টলি সমান্তরাল মনে হচ্ছে, এক্স্যাক্টলি সমান্তরাল। ক্লিয়ার? হ্যাঁ এই দুটো রশ্মি মিলিত হবে, এতটাই দূরে মিলিত হবে, বহু দূরে গিয়ে মিলিত হবে। আরে যতটা দূরত্বে রেখেছি তার থেকে বহুগুণ বেশি দূরে। যদি এই দূরত্বটা যদি 1 সেন্টিমিটার হয়, ফোকাস দূরত্বটা যদি 1 সেন্টিমিটার হয়, তাহলে প্রতিবিম্বের অবস্থানটা হবে হয়তো 200 সেন্টিমিটার দূরে। তাহলে বস্তুর দূরত্বের তুলনায় প্রতিবিম্ব দূরত্ব 200 গুণ বেশি। তার মানে আমরা সেটাকে অসীম ভাবতে পারি, তাই না? যে লেন্সের সাপেক্ষে বহু গুণ দূরত্বে অবস্থান করছে, তার ফোকাস দূরত্বের সাপেক্ষে বহু গুণ দূরত্বে অবস্থান করছে। তার বস্তু এখন কোথায়, ইউ এখন কোথায়, এফ এ। বস্তু এখন ফোকাস দূরত্বে, বস্তু দূরত্ব এখন ফোকাস দূরত্বে। প্রতিবিম্ব কোথায় অবস্থিত হচ্ছে, না প্রতিবিম্ব কোথায় অবস্থিত, প্রতিবিম্বের অবস্থান ভি। কোথায়, না প্রতিবিম্ব কোথায় অবস্থান করছে, না অসীম। প্রতিবিম্ব কোথায় অবস্থান করছে, না অসীম। তাহলে এক্ষেত্রেও কেমন মিলিত হবে কিন্তু বহু দূরে। এক্ষেত্রে তাহলে প্রতিবিম্ব কেমন হবে, সব মিলিত হবে।
কিন্তু বহুগুণ দূরে মিলিত হবে। তাহলে আকার কি হবে? খুবই বড় হবে। বহুগুণ দূরে যদি মিলিত হয় তাহলে আকারও প্রধান অক্ষ থেকে যদি বাড়াই বহুগুণ বড় হবে। তাহলে আকারও কি হবে? বহুগুণ বড়। ক্লিয়ার? বহুগুণ বড়। নেক্সট কেস 5, লাস্ট কেস, উত্তল লেন্সের লাস্ট কেস, কেস 6। কেস 6 ক্লিয়ার? তো আমরা একটা উত্তল লেন্স নিলাম, এই হচ্ছে আমাদের একটা উত্তল লেন্স, এই হচ্ছে তার প্রধান অক্ষ। ক্লিয়ার? আচ্ছা, তো প্রধান অক্ষের বক্রতা কেন্দ্রগুলোকে আমি অনেক আগে থেকেই নিই, এইখান থেকে নিই, কেস 3 থেকেই নিই, কেন বক্রতা কেন্দ্র আমাদের লাগবে না। আচ্ছা, এই হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব, এই হচ্ছে আমাদের আলোক কেন্দ্র, এই যে ফোকাস দূরত্ব, এটা হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস, যাকে আমরা ফোকাস বলে জানি, যার দূরত্ব হয়ে থাকে f। আচ্ছা, তাহলে এই দূরত্বের দ্বিগুণ দূরত্বকে আমরা বলতে শিখে গেছি 2f। ক্লিয়ার? আচ্ছা, এবারে দেখো এই পাশেও তাহলে কি থাকবে? প্রথম মুখ্য ফোকাস থাকবে, এই পাশে থাকছে f1, যার দূরত্ব হবে f, আর এর থেকে দ্বিগুণ দূরত্ব আমি একটা বানিয়ে রাখলাম, যেটা হয়ে থাকে 2। ক্লিয়ার? তো আমরা প্রথম ক্ষেত্রে অসীমে রেখেছিলাম বস্তুকে, তারপর আমরা 2f এর থেকে একটু বেশি দূরে, তারপরে 2f এ, তারপরে আমরা 2f থেকে f এর মধ্যে, তারপর আমরা f এ, তার মানে বস্তুকে ধীরে ধীরে আমরা কি করতে আছি? লেন্সের কাছের দিকে নিয়ে আসছি। প্রতিবিম্ব লক্ষ্য করো, ফোকাসে ছিল, তারপরে ফোকাস থেকে একটু দূরে গেছে, দ্বিতীয় ফোকাসের মানে দ্বিতীয় ফোকাস দূরত্বের মধ্যে তো আছে, কিন্তু ফোকাস থেকে দূরে চলে গেছে। মানে যখনই আমি 2f এ রেখেছি তখনই আমরা কি রেখেছি না 2f এর উপরে হচ্ছে, মানে এই ক্ষেত্র থেকে এই ক্ষেত্রে আরেকটু দূরে সরে গেছে। এই ক্ষেত্রে আমরা কি যখন 2f আর f এর মধ্যে আছে তত ফোকাস প্রতিবিম্ব কি হয়েছে 2f এর থেকে আরো বেশি দূরে চলে গেছে। তার মানে দেখো বস্তুকে যত সরাতে আছি প্রতিবিম্ব তত দূরে পালাতে আছে। তাহলে দূরে যেতে যেতে আমরা কি দেখতে পাচ্ছি না প্রতিবিম্ব এখন ইনফিনাইটে চলে গেছে। তো প্রতিবিম্বের অবস্থান আর কোথায় থাকবে? প্রতিবিম্ব লেন্সের এক পাশে ইনফিনাইট পর্যন্ত বস্তু প্রতিবিম্ব কভার করে নিয়েছে। তো আর একটা সাইড, পেছনের সাইডটা বাকি আছে, সেটা কেস 6 এ আমরা লক্ষ্য করব। দেখো এবারে বস্তুকে আমরা কোথায় রাখলাম? ফোকাস দূরত্বের মধ্যে রাখলাম, ফোকাস দূরত্বের মধ্যে রাখলাম। তাহলে ইউ এর অবস্থান কোথায়? ইউ এর অবস্থান কোথায়? ইউ কোথায় অবস্থান? না ইউ পোল থেকে বেশি দূরে আর ফোকাস দূরত্ব থেকে কম দূরে। পোল মানে হচ্ছে মেরু, মেরু থেকে, এটা তো মেরু, এটা তো মেরু, তাহলে মেরু থেকে বেশি দূরে আছে কিন্তু ফোকাস থেকে কম দূরে আছে, এইভাবেই লেখা পদ্ধতি। এবারে দেখো, এবারে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে এ বিন্দু থেকে নির্গত রশ্মি কি দেখো? আলোক কেন্দ্রগামী। তো গতিপথের কোনো পরিবর্তন ঘটবে না, সোজা পথে নির্গত হবে, মনে আছে? আচ্ছা, এবারে বি বিন্দু, এটা হচ্ছে আমাদের বি বিন্দু। তাহলে বি বিন্দু থেকে নির্গত রশ্মি কি দেখব? না বি বিন্দু থেকে নির্গত সমান্তরাল রশ্মি কোন দিক দিয়ে যাবে? ফোকাসগামী। বি বিন্দু থেকে নির্গত প্রতিসৃত রশ্মি কোন পথে যাবে? ফোকাসগামী। দ্বিতীয় আরেকটা রশ্মি নিতে হবে আলোক কেন্দ্রগামী। দ্বিতীয়ত আমরা কি দেখব? আলোক কেন্দ্রগামী। তাহলে আলোক কেন্দ্রগামী রশ্মি কি দেখব? আলোক কেন্দ্রগামী রশ্মি আমরা কি দেখতে পাচ্ছি? দেখো দুটো রশ্মি, আলোক কেন্দ্রগামী রশ্মির গতিপথের কোনো পরিবর্তনই হবে না, সোজা পথে বেরিয়ে গেছে। কিন্তু তার সাথে সাথে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, দেখো এই দুটো রশ্মির এই জায়গায় দূরত্ব যা, এই জায়গায় দূরত্ব আস্তে আস্তে বাড়তে যাচ্ছে। যদি সামনে আমাদের চোখ থাকে তাহলে চোখ কি মনে করবে? চোখ ওই আলোক রশ্মির সোজা পথ দেখবে। তাহলে সোজা পথ যদি দেখে, তাহলে এমনি করে যদি দেখে, তাহলে ওই রশ্মি কোন একটা বিন্দু থেকে আসছে বলে মনে হবে না? ওই রশ্মি কোন একটা বিন্দু থেকে আসছে বলে মনে হবে না? এটা হচ্ছে আমরা কেস এপাশে 6 লিখে দেব। তাহলে কোন একটা বিন্দু থেকে আসছে বলে মনে হবে না? দেখো রশ্মি আর চোখ কি করবে? এই রশ্মিকে পেছনের দিকে বর্ধিত করবে। তাহলে রশ্মিকে যদি পেছনের দিকে বর্ধিত করে তাহলে মনে হচ্ছে কি যে এই রশ্মিগুলো কোন একটা বিন্দু থেকে আসছে বলে মনে হচ্ছে। রশ্মিগুলো কোন একটা বিন্দু থেকে আসছে বলে
মনে হচ্ছে ক্লিয়ার? তাহলে মনে হচ্ছে যেন এই বিন্দু থেকে ওই রশ্মিগুলো আসতে আছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এখান থেকে আসছে না, অ্যাকচুয়ালি কিন্তু এই বিন্দু থেকে আসছে। তাহলে যেন মনে হচ্ছে এই বিন্দু থেকে আসছে, তাহলে এই রশ্মিকে আমরা পেছনের দিকে বর্ধিত করে নেব। তাহলে এই রশ্মিকে যদি আমরা পেছনের দিকে বর্ধিত করি, তাহলে এই বিন্দুটা হচ্ছে কি বি প্রাইম। তাহলে বি প্রাইম থেকে প্রধান অক্ষের উপরে একটা লম্ব বানিয়ে দিলাম। তাহলে পেছন দিকে বর্ধিত করলে এই বিন্দুটাই হবে কি এ প্রাইম। তাহলে বস্তুটার মাথা কোন দিকে ছিল? উপরের দিকে ছিল। তাহলে বি প্রাইম যদি উপরের দিকে হয়, মাথা উপরের দিকে ডেফিনেটলি হবে। তাহলে বস্তুর তুলনায় প্রতিবিম্ব কেমন হয়ে গেছে? বড় হয়েছে। এবং লেন্সের যে পার্শ্বে বস্তু অবস্থান করছে, প্রতিবিম্ব সেই একই পার্শ্বে এবং প্রধান অক্ষেরও একই পার্শ্বে অবস্থান করতে আছে। প্রধান অক্ষেরও একই পার্শ্বে। এই ক্ষেত্রে আমরা কি দেখছি? প্রধান অক্ষের বস্তু প্রধান অক্ষের যে সাইডে অবস্থান করছিল, প্রতিবিম্ব প্রধান অক্ষের অপোজিট সাইডে। কিন্তু এই ক্ষেত্রে বস্তু প্রধান অক্ষের যে সাইডে অবস্থান করছে, প্রতিবিম্ব প্রধান অক্ষের সেই একই সাইডে, এবং লেন্সের যে পার্শ্বে বস্তু অবস্থান করছে, প্রতিবিম্ব সেই একই পার্শ্বে অবস্থান করছে। তাহলে প্রতিবিম্বের অবস্থান আমরা কি দেখব? এটা একটা দারুণ একটা বিষয় যে প্রতিবিম্বের অবস্থান। তো প্রতিবিম্বের অবস্থান আমরা কি দেখব? প্রতিবিম্বের অবস্থান লিখে রাখলাম। নাম্বার 1 কি হবে না, লেন্সের যে পার্শ্বে বস্তু অবস্থিত, প্রতিবিম্ব সেই পার্শ্বে। লেন্সের যে পার্শ্বে বস্তু অবস্থিত, প্রতিবিম্ব একই পার্শ্বে। সেকেন্ড আমরা কি দেখব না, প্রধান অক্ষের যে পার্শ্বে বস্তু একই পার্শ্বে প্রতিবিম্ব। প্রধান অক্ষের একই পার্শ্বে বস্তু ও প্রতিবিম্ব অবস্থিত। অবস্থিত। 3 নম্বর আমরা কি দেখব? দেখো একটা বিন্দু থেকে আসছে বলে মনে হচ্ছে, অসৎ। কেমন? অসৎ। 4 নম্বর আমরা কি দেখব? বস্তুর তুলনায় আকারে বড়। বস্তুর তুলনায় আকারে বড়। ক্লিয়ার? তো দেখো আমি একটু আগে বলছিলাম যে যে এক্ষেত্রে বস্তু তো অলরেডি অসীমে পৌঁছে গেছে, তার প্রত্যেকটা প্রতিবিম্ব প্রত্যেকটা অংশকে কি করেছে? কভার করে নিয়েছে, অসীম পর্যন্ত কভার করে নিয়েছে লেন্সের অপর সাইডে, বস্তু যে পাশে আছে তার অপর সাইডে। তখন তার পেছনের সাইডটা তখন পর্যন্ত ফাঁকা তো ছিল, সেহেতু প্রতিবিম্ব কি করলো? যখনই ফোকাসের মধ্যে নিয়ে গেলাম, প্রতিবিম্ব কি করলো? তার অপর সাইডে তৈরি করে নিল। তাহলে যত বস্তুকে কাছে নিয়ে আসতে আছি, হ্যাঁ ক্লিয়ার করবে, যত বস্তুকে আমি কাছে নিয়ে আসতে আছি, প্রতিবিম্ব কি হতে আছে? দূরে যেতে আছে। এখানে দেখো যেখানে ছিল তার থেকে দূরে, তার থেকে আরো দূরে, তার থেকে আরো দূরে, তার থেকে ইনফিনাইটে। তো ইনফিনাইটে চলে যাওয়ার পরে এবারে কি করলো? লেন্সের অপর পাশে বস্তুর তুলনায় বড় করে দিল। ক্লিয়ার? তো উত্তল লেন্সের ক্ষেত্রে বিভিন্ন দূরত্বে বস্তুর অবস্থান করলে প্রতিবিম্বের অবস্থান আমরা কিভাবে নির্ণয় করব? তার আকার, তার প্রকৃতি, তার গঠন আমরা দেখব। তো এতটুকুই পর্যন্ত থাকলো আমাদের উত্তল লেন্সের গঠন পাঠ। এরপরে নেক্সট আমরা দেখতে আছি কি? অবতল লেন্স। তো এতটুকুই। বেস্ট অফ লাক, গুড নাইট।